নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল হোমিওঘার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব এলএন হোমিওপ্যাথি কোম্পানির স্নোরিড ড্রপ সম্পর্কে, যেটি খুবই সুন্দর কাজ করে থাকে স্নোরিংয়ের সমস্যা মানে নাক ডাকার সমস্যাকে দূর করে। তো আপনারা যারা নাক ডাকার সমস্যাতে ভুগছেন, তো আপনাদের জন্য খুবই সুন্দর হেল্পফুল হবে, খুবই সুন্দর কার্যকরী হবে এই ড্রপটি আপনাদের নাক ডাকার সমস্যাকে দূর করবে এবং সুন্দর শান্তিপূর্ণ ঘুম আমাদের প্রদান করবে। এছাড়াও এই ড্রপটি আরও নানান সমস্যাকে সমাধান করে থাকে। তো বিস্তারিত আমরা জানবো এই ড্রপটির সম্পর্কে। প্রথমে আমরা জানবো এই ড্রপটির উপাদান সম্পর্কে, তারপরে আমরা জানবো এই ড্রপটির উপকারিতা সম্পর্কে, তারপরে আমরা জানবো এই ড্রপটির ব্যবহার সম্পর্কে, তারপরে আমরা জানবো এই ড্রপটির কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি সে সম্পর্কে, এবং লাস্ট আমরা জানবো এই ড্রপটির দাম কত সে সম্পর্কে। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন, তাহলে আপনারা এই ড্রপটির সম্পর্কে যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা, এই এলএনএস স্নোরিড ড্রপটির মধ্যে যে সমস্ত হোমিওপ্যাথি মেডিসিনগুলি রয়েছে সেগুলি হলো আর্সেনিকাম অ্যালবাম, রয়েছে বেলেডোনা, রয়েছে ব্রায়োনিয়া, রয়েছে ড্রসেরা, রয়েছে ক্যাম্ফোরা, রয়েছে হাইড্রাস্টিস ক্যানাডিনসিস, রয়েছে সিস্টাস ক্যানাডিনসিস, রয়েছে এফ্রেড্রা ভালগারিস, রয়েছে ইচিনেশিয়া, রয়েছে হিপারসাল, রয়েছে হিস্টামিনা, রয়েছে ইগনেসিয়া, আর রয়েছে টিউক্রিয়াম ম্যারামভ্যারাম। এই ড্রপটি খুবই সুন্দর এফেক্টিভলি কাজ করে থাকে স্নোরিংয়ের সমস্যাকে দূর করতে। তো যাদের স্নোরিংয়ের সমস্যা রয়েছে মানে নাক ডাকার সমস্যা যাদের রয়েছে, ঘুমের মধ্যে যারা খুবই জোরে জোরে নাক ডাকে এবং নাক ডাকার জন্য তাদের আশেপাশের মানুষগুলো খুবই অতিষ্ঠ হয়ে পড়ে, তো তাদের জন্য খুবই সুন্দর হেল্পফুল হবে এই স্নোরিড ড্রপটি। তাদের সেই সমস্যাকে দূর করবে এবং ডিপ স্লিপ তাদের প্রোভাইড করে থাকবে। তো বন্ধুরা, অনেকে আছে যাদের ঘুমের মধ্যে শ্বাস রোধ হয়ে আসে, শ্বাসকষ্ট হয় এবং তাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করে, হঠাৎ করে ঘুম থেকে উঠেও পড়ে। তো তাদের জন্য এই ড্রপটি খুবই সুন্দর হেল্পফুল হবে, তাদের সেই সমস্যাকে দূর করবে এবং ডিপ স্লিপ তাদের প্রদান করে থাকবে। যারা প্রায়শ নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যাতে ভুগতে থাকে, বিশেষ করে রাতের বেলা যাদের বারবার নাক বন্ধ হয়ে যায়, রাতে ঠিকমতো ঘুম হয় না, রাতে ঘুমের মধ্যে উঠে পড়ে এবং ঘুমালেও রাতে খুব জোরে জোরে নাক ডাকতে থাকে, তো তাদের জন্য খুবই সুন্দর হেল্পফুল হবে এই ড্রপটি। কারণ এই ড্রপটি আমাদের এয়ার প্যাসেজকে ক্লিয়ার রাখে, যার দরুন আমাদের রাতের বেলায় সুন্দর ঘুম হয় এবং নাক ডাকার সমস্যা থেকে আমরা দূরে থাকি। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় শুয়ে থাকা অবস্থায় হঠাৎ করে গলায় মিউকাস চলে আসে এবং গলা পরিষ্কার করার জন্য বারবার কাশি দিতে থাকছে। তো এই ধরনের সমস্যাকে সমাধান করে থাকে এই স্নোরিড ড্রপটি। এই ড্রপটি খুবই সুন্দর কার্যকরী আমাদের গলার গ্ল্যান্ডগুলিকে খেয়াল রাখার ক্ষেত্রে। এটি আমাদের টনসিলের সমস্যাকে দূর করে থাকে, গলা ব্যথা হওয়ার সমস্যা, গলা ফুলে যাওয়ার সমস্যাকেও দূর করে থাকে। তো এই ছাড়াও এই ড্রপটি খুবই সুন্দর কাজ করে থাকে আমাদের নাক যদি বারবার শুকিয়ে যায়, নাকে ব্যথা হয়, নাক লাল হয়ে যায় এবং নাক ফুলে যায়, তো এই ধরনের সমস্যাকেও সমাধান করে থাকে এই স্নোরিড ড্রপটি। এছাড়াও এটি সাইনাসজনিত সমস্যা এবং নাসাল পলিপজনিত সমস্যাগুলোকেও দূর করে থাকে। তো বন্ধুরা, এই এলএন কোম্পানির স্নোরিড ড্রপটি আপনারা 10 ফোঁটা করে 10 ml জলের সাথে মিশিয়ে রাতে শোবার 1 ঘন্টা আগে আপনারা এটি সেবন করবেন। তো বেটার রেজাল্ট পাওয়ার জন্য অন্ততপক্ষে এই ড্রপটি আপনাদের 3 মাস মতো ইউজ করতেই হবে। তো বন্ধুরা, এই এলএন কোম্পানির স্নোরিড ড্রপটির কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে রেকমেন্ড করা ডোজের বেশি এই ড্রপটি আপনারা ইউজ করবেন না। তো বন্ধুরা, এই স্নোরিড ড্রপটির 30 ml এর দাম হলো 170 টাকা। দাম সম্পর্কে আরও বিস্তারিত জানতে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে যে বাই লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন এখনকার দামটি কত, চাইলে সেখান থেকে বায়ও করতে পারেন। এছাড়াও এটি আপনারা নিকটবর্তী কোনো হোমিওপ্যাথি ফার্মেসিতে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে বাই করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো হোমিওপ্যাথি মেডিসিন বা কোনো হোমিওপ্যাথি প্রোডাক্টের রিভিউ নিয়ে বা কোনো হেলথ টিপস নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।